আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, এটা আমার সকালবেলার দৃশ্য আমার খামারের। সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। দেখেন, এখন আমার গোবর ফেলানো হয়ে গেছে। এখন আমি এদেরকে গোসল করানো হবে। সকালে দানাদার খাবার খাওয়ানো হয়ে গেছে, ঘাস খাওয়ানো হয়ে গেছে। এখন এদেরকে গোসল করানো হবে। এটা আমার দেশি গরু, খুব ভালো গরু। এটা 3.5 কিলো দুধ হয়, আর এর দুধ বহুত সুস্বাদু, প্রচুর পরিমাণ ফ্যাট, ঘি হয় প্রচুর। সেই জন্য আমরা রেখেছি এর দুধ খাওয়ার জন্য, ওর ঘি বানানোর জন্য। দেখেন, আমার নান্দাগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে। নান্দা এরমভাবে পরিষ্কার করবেন কোনো আবর্জনা যাতে না থাকে, কোনো ময়লা যাতে না থাকে, বা বাসি পানি কোনো দিন যাতে না থাকে। বাসি পানি যদি আপনার নান্দায় থেকে যায় তাহলে এদেরকে ফুড পয়জন হতে পারে। আপনি খাওয়ানোর পরে সাদা পানি দিয়ে ডলে ডলে ভালোভাবে পরিষ্কার করে ধৌত করবেন, তাহলে রোগ ব্যাধি থেকে আপনি মুক্ত থাকবেন। এখন আমি অন্য গোয়াল ঘরে যাচ্ছি। এই দেখেন, দুটো বাছুর এ জায়গায় খাওয়ানোর পরে রেস্ট করতেছে। এই একটা, এই জায়গায় সব খাওয়ানো হয়ে গেছে। এই গোয়াল ঘরে 4টে গাভী আমার। দেখেন নান্দাগুলো কি সুন্দর পরিষ্কার করে রাখা হয়েছে। এই গোয়াল ঘরও এখন ধৌত করা হবে এবং এদেরকে গোসল করানো হবে। দেখেন, সব শুয়ে রয়েছে। এদেরকে এভাবে সকাল সকাল খাবার দেবেন এবং তাড়াতাড়ি খাইয়ে দেবেন, যাতে এরা রেস্ট করতে পারে। এবং যত জাগর কাটবে তত ভালো গাভীর জন্য, গাভী বা ষাঁড় গরুর জন্য। দিনে কমসে কম 6 ঘন্টা এদেরকে খাওয়ানো, গোসল করানো, ওর খাওয়ানো আর গোসল করানোর 6 ঘন্টা আপনার থাকবে। আর 18 ঘন্টা এদেরকে রেস্ট করতে দিতে হবে, যাতে জাগর কাটতে পারে। রেস্ট করবে এরা, শুধু খাওয়ানো যাবে না। এক ভাব খাওয়াবেন, আপনি মনে করবেন যে দুধ বেশি দেবে, তা হবে না।
আমার এই ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন ও লাইক ও শেয়ার করবেন। আমি আমার ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।